সকলকে আরও একবার শ্রাবণের দ্বীপ্রাহরিক নান্দনিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা কবি প্রণাম অনুষ্ঠানে সমবেত হয়েছি। রবীন্দ্রনাথ এক বিস্তীর্ণ যাত্রাপথ, কত নদী যে এখানে সমুদ্র বিলীন হয়েছে তার ইয়ত্তা নেই। কত কাব্যগ্রন্থ, মানসী, সোনার তরী, খেয়া, আরও কত কি। আজকে আমি দুটো কবিতা এখানে আবৃত্তি করব বা পাঠ করব। প্রথমেরটা হলো কবিগুরুর এক অসাধারণ সৃষ্টি, সোনার তরী কাব্যগ্রন্থের নামাঙ্কিত কবিতা সোনার তরী। আর তারপর তার এক উত্তর দেওয়ার প্রয়াস করবে কোনো এক অত্যন্ত সাধারণ কবি বা লেখক। সোনার তরী। গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা, একখানি ছোট ক্ষেত আমি একেলা। চারিদিকে বাঁকা জল করিছে খেলা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা। গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে। দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভেরাও তরি কুলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, হার আছে হার নাই দিয়াছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়েছি ভুলে, সকলে দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়াছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পরি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরি। নমস্কার। তো এই হলো কবিগুরুর আক্ষেপ যে তার সারা জীবনের যে সঞ্চয়, যে কীর্তি, যে অনন্য রচনা, সব কিছু অম্লান হয়ে রইল, সব কিছু কীর্তি হয়ে রইল। কিন্তু নৌকা আসলো, তারা সেই কীর্তিকে নিয়ে গেল কিন্তু কবিকে নিল না। ধরা যাক এই কবিতার উত্তর দিতে পরম পুরুষ স্বয়ং আবির্ভূত হলেন। তাহলে আমরা সেখান থেকে যদি শুরু করি, সেই নিয়ে লেখা আমার কবিতা শ্রাবণ 22। 25শে বৈশাখ কালের নিয়মে ভেসে যায় কোনো 22শে শ্রাবণ ধারায়। মাঠ ঘাট ক্ষেত ভরে থাকে কত সোনালি ফসলে, নেই কেউ পাহারায়। ধারা ঝড়ো ঝড়ো শ্রাবণ প্রভাতে রাশি রাশি সেই ফসল কুড়োতে আসে। শত শত দলে কত যে মানুষ দেব দেবী, তারা না দেখে কবিকে পাশে। তাঁরই চাষের ফসল দুহাতে নির্মম সংগ্রহে নিয়ে চলে পায়ে পায়ে। নদীর কিনারে বসে একা কবি অসহায় প্রাণে ছাতক নয়নে চায়। দেখে বলে কবি, ওগো মহাপ্রাণ, যত খুশি নিয়ে আমায় করো গো ধন্য। যুগ যুগ ধরে বসে আছি নিয়ে যা কিছু আমার, সবই তোমাদের জন্য। শুধু দিয়ে যাও ফসলের কিছু, উপবাসী আমি সব দিয়ে আজ নিঃস্ব। যত কিছু মম সঞ্চয়ে ছিল, সম্বলে ছিল, সব কেড়ে নিল বিশ্ব। বলেন দেবেরা পাবে না কিছুই, যা কিছু তোমার মহাযজ্ঞে সে নিবেদিত।
বাঁকা হাসি হেসে বলে মানবেরা। জানো নাকি কবি, সবই এ মাটিতে জাত। নদীর কিনারে তমালের তলে শুভ্র কেশিসে শীত শ্বশ্রু শুভ্র বসন কবি বলে ম্লান হেসে, তবে নিয়ে যাও ত্রিভুবনবাসী আমার যা আছে সবই। তবু মনে রেখো দূরের যাত্রী বিদায়ী রবির শপথ এ শ্রাবণ 22-এ, তার সুর যত গাথামালা যত নিঃশেষে দিতে কিছুই রাখেনি বাকি সে। তাই মনে রেখো চিনে নিও ফিরে কবিকে আবার ভুলুক দুলোকবাসী। কোনো বৈশাখে বাসারৌদ প্রাতে নতুন উষায় যদি গো আবারও আসি। হঠাৎ গগনে পশ্চিম কোণে ম্লান গোধূলিকে অরুণ আলোকে রাঙিয়ে দেখা দেন এক অমৃত পুরুষ। শান্ত মদির মন্দ্রে বলেন মূঢ়তা ভাঙিয়ে, কেন অভিমান কবির ম্লানতা? তোমার যে সুর ভুবনে হয়েছে ধ্বনিত, মিশে আছে তাতে মহাঙ্কার সুধামৃত, সে কি এ জগতে সীমিত? দুলোকে ভুলোকে বেজেছে তোমার বিজন বিষাণ বিরহ মিলন ভেলায়, কান্না হাসির রূপ কথা আঁকা সে নকশি কথা তাও ফেলে দিলে হেলায়। বাংলার মাস বাংলার ঋতু পেয়েছে প্রকাশ তোমারই তুলির রঙে। শীত বসন্ত শ্রাবণ আষাঢ় কথা বলে ওঠে তোমারই শেখানো ঢঙে। কার ইশারায় মেঘের আকাশে ভাসিয়েছে ভেলা গাঙেতে মাছিরা খেয়া। তোমার মাধুরী মিশে নেই যাতে পারাবারে তার হয়নি তো দেয়া নেয়া। তোমার পরশ যতটা শরতে তত বসন্তে ততটা শীতের হাওয়ায়, তাও কেন ভয়? কেন বারবার চোখ রাখো কবি খেয়ার সে চলে যাওয়ায়? কিন্তু সে তোরই আপন খেয়ালে চলে বলে কবি আমায় ফেলে বাটে। সেই নামে ওঠা ভরা স্রোতে দোলা সে আশা অধরা পড়ে কেন রব ঘাটে। হেসে বলে সেই প্রাণের পুরুষ ভুলে শোকমান, দেখো চোখ তুলে কবি কারে তরুণী কারি বা ফসল খেয়া জুড়ে আঁকা তোমারই মুখচ্ছবি। করোনা এ শোকে হে পুণ্য শ্লোকে পড়ে রব ঘাটে, এ ভয়ে হয়েও না ভীত তোমার ফসল ও তুমি অভিন্ন। মলিনতা মুছে কবি হও তুমি হরষিত। নমস্কার।